আজকে খালামণির কাছ থেকে এই কয়েকটা গিফট পেলাম। আম্মু বেড়াতে গিয়েছিল, ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে। এটা একটা লিলি, আর এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে চাইনিজ ভায়োলেট, একটা পাতাবাহার। এটাও একটা পাতাবাহার। এটা সাকুলেন্ট জাতীয়, বাস্কেট ভাইন নাম আমি জানি, তাও খালামণিকে জিজ্ঞেস করব। লাকি ব্যাম্বো, এটা পানিতে ছিল, পানি থেকে উঠিয়ে দিয়ে দিয়েছেন। এটা হাসনা হেনা গাছের চারা করেছেন 3টা। আর এটা মানি প্ল্যান্ট জাতীয়, পাতাটা খুবই সুন্দর লেমন কালারের। এই একটা ডাল দিয়েছেন, বাগান বিলাস।